4টা ছাগল দিয়ে আমি শুরু করি। এটা আমার বড় ভাই সহযোগিতায় শুরু করি। এখন বর্তমান আমি পড়াশোনা শেষ করছি, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ থেকে সম্মান শ্রেণী পাশ করছি এবং মোটামুটি এখন বর্তমানে আমার ছাগলের সংখ্যা 250-র উপরে এবং দুম্বা রাখি, আমি অনেক দুম্বা রাখি। বর্তমান 7 পিস দুম্বা আছে আমার। 200-র উপরে গারল থাকে, যেটা ইন্ডিয়ান জাতের গারল। যে গারল দেখছেন আপনারা, একটি গারলের লাইভ ওয়েট হয় 80 থেকে 90 কেজি যখন 2 বছর বয়স হয়। এই জাতীয় গারল রাখি ছাগল। এর পাশাপাশি বর্তমান আমি কোনো চাকরিতে কোনো কিছু না করে আমি একজন স্বাবলম্বী খামারি এবং আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। এবং আমাকে দ্বারা বাংলার বিভিন্ন জায়গার বেকার, যারা বেকার যুবক, তারা আমার সহযোগিতা চায়। জানোয়ার ভাই আপনার মতো আমিও ছাগল লালন পালন করি। আমি তাদেরকে ছাগল, তারা আমার কাছ থেকে ক্রয় করে এবং আমি সহযোগিতা করি ছাগল লালন পালন বিষয়ে থেকে শুরু করে ট্রিটমেন্ট, যত কিছু সহযোগিতা লাগায় মোবাইল ফোনের পরামর্শ দিই। আমার এখানে উন্নত রাজস্থানী তোতাপুরি, হরিয়ানা, সিরোহি, যৌবনাপাড়ি, বারোবাড়ি, বিটল এবং অন্যান্য ক্রস মিলিয়ে আমার এখানে 12 প্রজাতি ছাগল আছে। বর্তমান দিন যাচ্ছে, বৃদ্ধি হচ্ছে এবং ছাগলের সংখ্যা বাড়তেছে, জায়গা বাড়তেছে। এভাবে আমি আশাবাদী যে যারা পড়াশোনা করে বেকার আছেন, চাকরি করার পিছনে না ছুটে, ক্ষতিগ্রস্ত না হয়ে তারা স্বকর্মসংস্থান হন, তারা উদ্যমী হন, তারা আমার মতো ছাগল লালন পালন করেন, কাঁচা ঘাট চাষ করেন, তাহলে খরচ কম হবে। এভাবে ছাগল লালিত পালিত করলে অনেক উন্নয়ন করা সম্ভব এবং কর্মসংস্থান সম্ভব। যে ছাগল ভেড়া দুম্বাগুলো আছে আসলে দেখতে খুব আকর্ষণীয় এবং দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পর্যায়ের লোকজন তার কাছে এসে ছাগল ভেড়া, গারল প্রজাতির ভেড়া কিনে নিয়ে যাচ্ছেন এবং তার যে সার্ভিস, এই সার্ভিসে সবাই সন্তুষ্ট। এই ব্যবসাতে অনেকজন এগিয়ে আসছে। এতে দুইটা কাজ হবে, একদিকে হলো বেকার সমস্যার সমাধান হবে, অন্যদিকে যেহেতু অন্যান্য ছাগলের তুলনায় এই ছাগলগুলোর ওজন বেশি, আমাদের পুষ্টির চাহিদাও মিটবে। বিশেষ করে অর্নামেন্টাল হিসাবে এই ছাগলগুলা, গারল প্রজাতির ভেড়াগুলা এবং দুম্বাগুলো খুবই জনপ্রিয় হচ্ছে এবং হয়েছে। আমার জানা মতে এত বড় খামার রাজশাহী বিভাগে অথবা অন্য বিভাগে আছে কিনা এখন আমি সন্দিহান।